আসসালামু আলাইকুম আম্মু। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? ভালো আছি। আচ্ছা, কি কিনে আনছো? স্লাইম। কে কিনে দিয়েছে? পাপা। তুমি কি এখন স্লাইম দিয়ে খেলাবা নাকি? দেখি কেমন স্লাইম কিনছো। কাপড়ে জানি লাগে না, এদিকে ঢালবা। হ্যাঁ, তুমি তো অনেকগুলো কাপড় নষ্ট করেছো এই স্লাইম ঢেলে ঢেলে। পুড়ে গেল পুড়ে গেল। ধরো ধরো ধরো। সিল করা আছে। সিল করা আছে, তুমি পারবা? দেখি দাও, আমি করে দিই। দাও, হাত কাটবো। এই তো মেহেরের অক্টোপাস ক্রাব। এটা কি আম্মা? টিকটিকি। মাইনা। স্টারপিচ। কিচ্ছু হবে না। এই যে মেহেরের টুট আলতা। এই যে মেহেরের, এটা কি আম্মা? এগ। এক। আর এটা আগে ভিডিও করে এটা মধ্যে কি থাও? মানে মানে খুলে দেখ কিভাবে মানি রাখো দেখি। বা এই জায়গাতে তুমি মানি ভরাই রাখো। এভাবে ডেলি ডেলি খুললি তো তোমার মানি তো ঠিক থাকবো না। ঠিক থাকবে। আঙ্গু পাপ্পা মেলদা দিন আগে না এটা মধ্যে টেপ লাগিয়ে রেখেছে। এটা খোলো। হ্যাঁ, এই যে আমি একটু খুলে দিয়েছি, তুমি এখন খুলো। হাত যেন না কাটে। এটা কি কালার বলো তো? রেড কালার। রেড কালার। ঢেলে দাও, এগুলো সরিয়ে নাও। তেলা তেলের মতো লাগছে। তেলের মতো লাগছে না তেল তেল। সবগুলো ঢেলে দাও, ঢেলে দাও, এভাবে ঢেলে দাও, ঢেলে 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 ঢেলে। ওয়াও, এটা বোঝাই হয়ে রয়েছে, কে জানে। বের করো বের করো বের করো। এই তো তলে কি এগুলো আম্মা? চিকচিকি নাকি? হ্যাঁ, একটা বান্ডির ভিতরে কি আছে? বের করে দিতে দাও তো আগে। আগে জিত হয়ে যাচ্ছে। দেখি দেখি কিভাবে। এটা কি? এটা ইরেজার মনে হয়। বাটারফ্লাই। ইরেজার বাটারফ্লাই। ছোট্ট একটা বাটারফ্লাই। এই তো বের করছো সবগুলো? বের করে ফেলেছি, আরো বাকি আছে। এবার খেলার পালা। ভালো লাগে? হ্যাঁ। হ্যাঁ, দেখুন সবাই মেহেরের মুখের হাসি। এটা তোমার পছন্দের জিনিস আম্মু? তুমি খুব পছন্দ করো? বাজারে গিয়ে সে এই সেলাইন ছাড়া আসবেই না। বাস, এটা সাইডে রাখো। এখন ইয়েলোটা খুলো। উল্লেটা এটা কি দেখি? কিটি স্লাইম। কিটি স্লাইম। এটার কালার কি বল? হ্যালো, ইয়েলো কালার। এত যে এইদিকে ঢালবা, তোমার কাপড়ে লেগে গেলে কিন্তু আর উঠবো না। এটা কি তেল তেলা নাকি? মনে হয় তেল তেলা। না সেম। বেশি চিপলি নষ্ট হয়ে যাবে, দোকানদার বলেছিল। ও, বের করো। তেল তেলা। এটা কি পিঙ্ক কালার ছিল না আম্মু? এই কে আছে সারে না। আমার দুটো স্লাইম। দুটো স্লাইম। দোকানদার ভালো ভালো কিছু দেয়। জলদি করে বের করো। বের হচ্ছে না, আমি তো বের করতে পারছি না, বুঝে না। বের করে ফেলেছি। তুমি আজকে কোথায় গিয়েছিলে বলো? ঘুরতে।
আর কি খেয়েছো? রোল আর মোমোস। আরো? রোল তো খাইনি। তাহলে বললো কেন? না না, আমি তো নুডলস খেয়েছিলাম। আরো? মোমো। মোমো। হাত যায় না? না, যাচ্ছে না। এভাবে এভাবে ঝাঁকিয়ে দাও। হ্যাঁ, পড়ে গেছে। এবার খেলো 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 খেলো। খেলার পালা ক্রিম। ও কি যে মজা! আমাকে একটু খেলতে দিবা? না, এগুলো বাচ্চা মানুষরা খেলে। বাচ্চা মানুষ খেলে? আমি তো বাচ্চা। তুমি একটু বড় হয়ে গেছো, আমি ছোট। তুমি ছোট? হ্যাঁ। আমি তো ছোট। কোথায়? হ্যাঁ, তুমি তো ভিডিও করতে এদিকে আনো পারো। এদিকে আনো। আমি তো আমি ভিডিও। তোমার বাচ্চা, ছোট্ট বাচ্চা। না, আমি তোমার ছোট্ট বাচ্চা। ও ই আল্লাহ, কি সুন্দর! তোমাকে দেখা যাচ্ছিল সেলাইমের ভিতর দিয়ে। হ্যাঁ, আবার করো তো আম্মা, আবার করো। ঠিক আছে। এবার হয়নি, ভালো করে হয়নি। এই তো হবু হবু হবু। হ্যাঁ, ধরে রাখো ধরে রাখো ধরে রাখো ও ধরে রাখো। আবার ধরো মো, দেখি কিভাবে পারো। হ্যাঁ, ধরে রাখো ধরে রাখো। আরেকটু আরেকটু। ভূত হয়ে গেছে মেয়ে। আমার দুটো স্লাইম। মেয়ে, তুমি কি মোবাইলে কি দেখে ভালো পাও বেশি, বলো? পছন্দ করো কি? ভূত? হ্যাঁ, আরো? আর সার্চ। শর্টস? তোমাকে যে এখন শর্টস দেখা মানা। আর কি দেখো তুমি? স্নেক? স্নেক পছন্দ করো? হ্যাঁ। মেয়ের কি কি পছন্দ? ভূত, স্নেক। এদিকে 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 আনো, কাপড়ে লেগে যাবে। আর ডাইনা। ডাইনো? না, ডাইনা। ও ডাইনা, দিয়ানা। দিয়ানা আর রোমা। ধরে রাখো। এবার ধরবা মেহের? ধরো তো, ধরে রাখো ধরে রাখো। তো খেলা শেষ? এগুলো ভিতরে ঢুকাই দিবা? ক্রাপ না না, নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে? আমি খেলতেই থাকবো। তুমি খেলতে থাকবা? হ্যাঁ। তাহলে সবাইকে বলে দাও। আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে ভালো লাগলে আমার চ্যানেলে লাইক করে দেবে, হ্যাঁ, শেয়ার করে দিবেন। শেয়ার করে দেবে। আমাদের বাড়িতে বাসাও করতে পারবেন কিন্তু। আমাদের বাড়িতে ঘুরতে আসতে পারবেন, বলো। আমাদের বাড়িতে ঘুরতে আসতাম। দেখো, আমি লাভ বানিয়েছি। লাভ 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 লাভ। আল্লাহ হাফেজ। কও আমার চ্যানেলটা আমার চ্যানেলটা ভালো লাগে, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।